আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আই হোপ সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ও ভালোবাসায় অনেক ভালো আছি। এই তো আমরা আজকে ফুল ফ্যামিলি চলে আসছি 4 জুলাইয়ের ইন্ডিপেন্ডেন্স ডেতে। তো আজকে আমাদের এখানে আমেরিকাতে ইন্ডিপেন্ডেন্স ডে মানে স্বাধীনতা দিবস যেটাকে বলা হয়। তো আমরা অল ফ্যামিলি চলে আসছি। তো আপনারা দেখতে থাকেন এখানে কত পিপল। এখন বাসা থেকে বের হয়ে গিয়েছি। আমরা এখন যাচ্ছি, ফার্স্ট আমরা যাব ঈদ শপিং করতে, দেন আমরা যাব 4 জুলাইয়ে মানে এখানে ইন্ডিপেন্ডেন্স ডে। 4 জুলাই এখানকার আমেরিকার ইন্ডিপেন্ডেন্স ডে মানে স্বাধীনতা দিবস। তো আমরা সেই জায়গাটাতে যাব পরে। ফার্স্ট আমরা যাব ঈদ শপিং করতে। আমার হাজব্যান্ড বলতেছে চলো ঈদের শপিং করে নিয়ে আসি। আমি এখন আমার রোজার ঈদের শপিংয়ে এখনও ব্যবহার করিনি, আমার ড্রেস পরা হয় নাই। ও আবার আমাকে নিয়ে যাচ্ছে কোরবানিদের জন্য ড্রেস কিনে দিতে আমাদের সবাইকে। তো এই তো আমরা কারে উঠে যাচ্ছি সবাই। আমাদের কারের অবস্থা খুবই খারাপ, এত উইন্ডি ছিল, মানে বাতাসে কারের উপরে ধুলাবালি একদম নোংরা হয়ে গেছে কার। তো আমরা কার ওয়াশ করিয়ে দেন আমরা গিয়েছিলাম। ফার্স্ট আমরা কার ওয়াশ করাইছি, দেন আমরা শপিং করতে গিয়েছি। তো আপনারা আমার সঙ্গেই থাকেন আর দেখতে থাকেন। এই তো আমরা বের হয়ে যাচ্ছি, আমাদের সঙ্গেই থাকেন আর দেখতে থাকেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এই তো আমরা কারে উঠে গেছি। পিছনে আমার মাশাল্লাহ আমার বেবিগুলো বসে আছে, ওরা পিকচার উঠাচ্ছে 3 ভাই বোন মিলে, আর আমি সামনে থেকে ভিডিও করে দিচ্ছি। আমার বড় মেয়ে তো আপনারা সবাই জানেন, ও অনেক লাজুক, অনেক শাই, আর অনেক ভদ্র একটা মেয়ে মাশাল্লাহ। তো ওরা পিছনে বসেছিল, আমি আমার হাজব্যান্ড সামনে। তো আমরা যাচ্ছি, ফার্স্ট আমরা যাব ঈদ শপিং করতে। ঈদ শপিং শেষ করে দেন আমরা যাব ফায়ার ওয়ার্কস দেখতে। এই তো আমরা এখন যাচ্ছি ফায়ার ওয়ার্কস দেখতে। ফার্স্ট আমরা ঈদ শপিং করব, আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। আমি কোন জায়গা থেকে, কোন মল থেকে, কোন শোরুম থেকে কোন ড্রেস কিনেছি আপনাদেরকে শেয়ার করব, আপনারা দেখতে পাবেন। ফার্স্ট আমরা শপিং করে দেন যাব 4 জুলাইয়ের ফায়ার ওয়ার্কস দেখতে। এটা হবে ব্রিজের উপরে, ম্যানহাটন মেইন সিটিতে। ব্রিজের উপর থেকে লেকের পাশে হবে, লেকের মধ্য থেকে আর্মিরা করবে, অনেক বিশাল বিশাল ফায়ার ওয়ার্কস করবে। তো আমাদের ওখান থেকে দেখতে হবে। তো যাই হোক, এই তো আমরা চলে আসছি অলরেডি। আমি যে স্টোর থেকে জামা কাপড় কিনবো সেখানে চলে আসছি। এই যে এখান থেকে আমি একটা ড্রেস নিয়েছি, দেন আরেকটা দোকানে গিয়েছিলাম স্টোরে, ওইখান থেকে আমি আরেকটা ড্রেস নিয়েছি। তো আপনাদেরকে শেয়ার করব আপনার সঙ্গে। এই যে এই ড্রেসটা আমি নিয়েছি, এটা আমার খুবই পছন্দ হয়েছে। মানে ফার্স্ট ঢুকিয়ে আমার এই ড্রেসটা পছন্দ হয়ে গিয়েছিল, যেটা ফার্স্টে আসলো ড্রেসটা, ওই ড্রেসটা আমার জন্য আমি নিয়েছি। তো এই তো এখানে আমরা শপিং করতেছিলাম। আমি দুইটা শোরুমে গিয়েছিলাম, দুইটা শোরুম থেকে দুইটা ড্রেস আমার পছন্দ হয়েছে, আমি কিনে নিয়েছি। এই যে এই ড্রেসটা, এটা আমার ঢুকে পছন্দ হয়েছে, এটা আর এই ড্রেসটা আমি নিয়ে নিয়েছি। দুইটা ড্রেস নিয়েছি আমি। তো ইনশাল্লাহ পরে পরলে তো আপনারা দেখতেই পারবেন। আমি আমার এখনও রোজার ঈদের ড্রেসই এখনও পরি নাই, পরা হয় নাই। এখন আমার হাজব্যান্ড আবার আমার কোরবানি ঈদের ড্রেস কিনে দিচ্ছে। তো যাই হোক, এই তো আমরা ড্রেস কেনাকাটা শেষ করে ঈদের শপিং শেষ করেছি। সব কিছু শেয়ার করলে ভিডিও অনেক লং হয়ে যাবে, সেজন্য জাস্ট অল্প করে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো আমাদের ঈদের কেনাকাটা শেষ করে আমরা এখন গাড়িতে যাচ্ছি ফায়ার ওয়ার্কস দেখতে। তো আমরা আইসক্রিম খাচ্ছি সবাই গাড়িতে বসে, এত হার্ড ছিল, প্রচুর গরম ছিল, তো সবাই আইসক্রিম খাচ্ছি। আরিয়ান আর আমার বড় মেয়ে আইসক্রিম ফিনিশ করে ফেলছে, তো আমরা আইসক্রিম খাচ্ছিলাম। আরিয়ান বলতেছে সে আবার আইসক্রিম খাবে, তারপর ওর ড্যাডিটাকে আবার দিয়ে দিছে আরিয়ানকে। ও আইসক্রিম খুবই লাইক করে, আর এত হার্ডি ছিল, মানে আমাদের শুধু ঠান্ডা খেতে ইচ্ছা করতেছিল। তো আইসক্রিম, ঠান্ডা, কোল্ড সব কিছু সারাদিন আমরা এইগুলি খাইতেছিলাম, শুধু এত ঠান্ডা লাগতেছিল।
তো আরিয়ানাটা শেষ করে ফেলছে, সে আবার ওর ড্যাডির কাছ থেকে নিল, ওর ড্যাডি আবার ওর ড্যাডিটা দিয়ে দিল। আমার বেবিটার জন্য, আমার ফ্যামিলির জন্য, সবার জন্য দোয়া করবেন। আমার মাশাল্লাহ বেবি, আমার মাশাল্লাহ বেবি আরিয়ান, ও অনেক কিউট মাশাল্লাহ, সবাই ওর জন্য দোয়া করবেন। এই তো আমরা ফায়ার ওয়ার্কসের জায়গায় চলে আসছি। এখানে এত বড় লাইন ছিল, মানে আমাদের 1 ঘন্টার মতো লাগছে লাইন, আস্তে আস্তে দাঁড়িয়ে দাঁড়িয়ে আস্তে আস্তে হেঁটে হেঁটে ওই জায়গা পর্যন্ত যেতে 1 আওয়ার টাইম লাগছে আমাদের। এত পিপল ছিল, মানে কি বলবো, হাজার হাজার পিপল আসছে আমার মনে হয়। আপনাদেরকে আমি শেয়ার করবো, আপনারা দেখতে পারবেন। তো আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে ফায়ার ওয়ার্কসের জায়গায় যাচ্ছি। আমরা একটা বড় ব্রিজের উপরে যাব। ব্রিজের উপর থেকে ওই ফায়ার ওয়ার্কসটা একদম ক্লিয়ারলি দেখা যায়, আর খুবই ভালো লাগে দেখতে। মানে ব্রিজের নিচে হচ্ছে লেক, তো লেকের উপরে শিপের মধ্যে থেকে আর্মিরা ওই মাঝখান থেকে ফায়ারগুলা করে থাকে। তো ওইখানে থেকে একদম ব্রিজের উপর থেকে নাইসলি দেখা যায়। তো দেখেন এখানে গার্ড ডগ নিয়ে আছে। তো এই গার্ড ডগ দেখে আমার হাসি পাচ্ছিল, একদম কেমন কালো বিচ্ছি কেমন যেন লাগতেছে। তো যাই হোক, এই যে এখানে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আমার প্রচুর নিরাপত্তা ছিল, কারণ এইসব ডেগুলোতে অনেক সময় অনেক কিছু দুর্ঘটনা ঘটে যায়, সেজন্য পুলিশ অনেক চেকিং করতেছিল, পার্স টার্স চেক করে সব কিছু চেক করে, খাবার দাবার নিতে দিচ্ছিল না, মানে অনেক, এই যে দেখেন আপনারা চেক করতেছে, অনেক চেক টেক করে ওই জায়গাটাতে আমাদেরকে যেতে দিচ্ছে, সবাইকে এরকম চেক করে করে। আর প্রত্যেকটা জায়গায় পুলিশ সেট করা ছিল। তারপর মানে সব কিছু ওরা একদম নাইস অর্গানাইজ করে রাখছিল, যেন কোনো দুর্ঘটনা না ঘটে, যেহেতু এখানে হাজার হাজার পিপল আসবে। যদি এখানে কোনো বোম টুম ব্লাস্ট হয় তাহলে সব শেষ হয়ে যাবে, সেজন্য অনেক কেয়ারফুল করে এখানে অনুষ্ঠানটা করা হয় সব সময়। এই তো ব্রিজের উপরে অনেক কষ্টের পর উঠেছি, নিচে থেকে দেখেন কত পিপল, আর ব্রিজের উপরে দেখেন কত পিপল, মানে এটা একটু দেখাইছি আমি, ফুল ব্রিজটা শুধু মানে পিপল আর পিপল। আর আমার বললাম না 1 ঘন্টা লাগছিল আমাদের ওই জায়গাটাতে। ওই একদম দেখতে পাচ্ছেন লেক, লেকের পাশে আমরা একদম ব্রিজের সাইডে দাঁড়িয়েছিলাম যেন আমরা ফায়ার ওয়ার্কসটা নাইসলি দেখতে পারি। তো এই তো আমরা চলে আসছি, পরিবারের সবাই এখানে ওয়েট করতেছি। আর আমরা চিপস, খাবার টাবার, দেন হচ্ছে ড্রিঙ্কস সব নিয়ে আসছিলাম, কারণ আমরা জানি অনেক লেট হবে ফায়ার ওয়ার্কস স্টার্ট হতে। তো আমরা চলে আসছিলাম 7 PM এ, আর স্টার্ট হয়েছিল 9:30-তে, মেবি 9:30 PM-এ। তো 2.5 ঘন্টার মতো আমরা এখানে বসে আরাম করতেছিলাম এবং কথা বলতেছিলাম, ভিডিও করতেছিলাম, খাচ্ছিলাম। তো বেবির কথা বলে আমরা কিছু ড্রাই ফ্রুট অ্যান্ড ড্রিঙ্কস নিয়ে আসছিলাম। দেন আমরা ওই টাইমটা খাওয়া দাওয়া করে গল্প করে কাটাইছি। দেন ফায়ার ওয়ার্ক যখন স্টার্ট হয়েছে তখন আমরা ফায়ার ওয়ার্ক দেখছি। তো আপনাদের সঙ্গে সব কিছুই আমি শেয়ার করেছি। দেখেন অনেকে টায়ার্ড হয়ে বসে পড়ছে, আমরাও কিছুক্ষণ পর দেখবেন বসে পড়ছি, এমন দাঁড়িয়ে থেকে টায়ার্ড হয়ে গেছিলাম। আমার হাজব্যান্ড, আমার বেবিটা মাশাল্লাহ। এখানে আমি আমার হাজব্যান্ড গল্প করতেছিলাম, আর কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে, আমরা তো টায়ার্ড হয়ে যাচ্ছি, কখন স্টার্ট হবে। যখন স্টার্ট হয়ে গেছিল তখন আমার বেবিরা আমরা প্রচুর মজা পাইছি। আর এই ফায়ার ওয়ার্কসটা 1 ঘন্টার মতো চলতেছিল। এতে আমার বেবিটা টায়ার্ড হয়ে গেছে, সে চিপস খাচ্ছে। একটু পর আমরা বসে যাব ওদের মতো, বসে বসে রিল্যাক্স করব, কারণ এতক্ষণ তো দাঁড়িয়ে থাকা পসিবল না। প্রায় 2 আওয়ার্সের উপর আমাদের এরকম ওয়েট করতে হচ্ছিল ফায়ার ওয়ার্কস স্টার্ট হওয়ার জন্য। তো আমার বেবি চিপস খাচ্ছে, আমরা একটু পরে বসে বসে খাওয়া দাওয়া করতেছিলাম আর ওয়েট করতেছিলাম কখন ফায়ার ওয়ার্ক স্টার্ট হবে। আমি আমার বেবির সাথে দুষ্টুমি করতেছিলাম, ও আমার সাথে কথাই বলতেছে না, ও একদম চুপচাপ চিপস খাচ্ছে মনোযোগ দিয়ে, আমার সাথে কথাও বলতেছে না। তো যাই হোক, এই দেখেন এখানে এগুলো কিন্তু গার্ড, এই যে সাইকেল দিয়ে যাচ্ছে, ওরা ঘুরে ঘুরে গার্ড দিচ্ছে যেখানে কোনো প্রবলেম হয় কিনা। মানে প্রচুর কেয়ারফুলি এখানে সব কিছু করা হয়, এই জন্য আমার এত ভালো লাগে এই কান্ট্রিটা। সব মানে সব কিছু তো ওদের অনেক রেসপন্সিবিলিটি থাকে, এই জন্য খুবই ভালো লাগে আমার। তো যাই হোক, দেখেন কত কত পিপল, মানে পাড়া দেওয়া যাচ্ছিল না, হাঁটা যাচ্ছিল না, এত পিপল আসছিল, হাজার হাজার পিপল মনে হয় চলে আসছে এই ফায়ার ওয়ার্কস দেখার জন্য। এই দেখেন আমরা বসে পড়ছি অলরেডি, মানে দাঁড়িয়ে থেকে থেকে একদম টায়ার্ড হয়ে গেছিলাম। এই তো স্টার্ট হয়ে গিয়েছে ফায়ার ওয়ার্কস। তো আপনারা দেখতে থাকেন আর এনজয় করতে থাকেন আমাদের সঙ্গে। আমরা তো প্রচুর এনজয় করছি, আর মানে পুরো 1 আওয়ার ফায়ার ওয়ার্কস করছে। আপনার সবটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, তাও অনেকটুকু আমি শেয়ার করেছি। মানে প্রচুর ভালো লাগছে, আমার বেবিরা তো অনেক খুশি হয়ে গেছে, হ্যাপি হয়ে গেছে এগুলো দেখে। তো সবসময় আমরা প্রত্যেক ইয়ারই আমরা যাই ফায়ার ওয়ার্কসে। তো আপনারা, আমি আর এখন আর কথা বলতেছি না, আপনারা এনজয় করেন আমাদের সঙ্গে আর দেখতে থাকেন।
ফুল ডেটা ফার্স্ট শপিং করেছি, দেন ফায়ার ওয়ার্কসে ঘোরাফেরা করেছি, দেন আবার খাওয়া দাওয়া করছি, দেন বাসায় আসছি। আপনাদের সঙ্গে ফুল ডেটাই আমি শেয়ার করেছি, আপনারা যতটুকু সম্ভব দেখে নেবেন। তো আপনারা দেখতে থাকেন আর এনজয় করেন।
তো আমাদের ওইখানে পাঠ শেষ, আমাদের ফায়ার ওয়ার্কস দেখা শেষ হয়ে গিয়েছে। দেন ওই ব্রিজ থেকে নামতে আমাদের আবার 1 আওয়ার টাইম লাগছিল, এত পিপল ছিল। মানে ওইখান থেকে মনে হয় একটু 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 পিঁপড়ার মতো হেঁটে হেঁটে আমাদের আস্তে আস্তে নামতে হয়েছিল, কারণ এত পিপল, হাঁটার কোনো মানে ছিল না। তারপর অনেক কষ্ট করে ব্রিজ থেকে নামার পর এই যে এখন আমরা আস্তে আস্তে আমাদের কারের কাছে যাচ্ছি, কারণ কারটা আমাদের অনেক দূরে পার্ক করতে হয়েছে। এইদিকে আশেপাশে কোনো জায়গায় কোনো পার্কিং ছিল না, পার্কিং লট মানে বন্ধ করে দিয়েছিল, অনেক দূরে কার পার্ক করতে হয়েছিল আমাদেরকে। তো এখান থেকে আমরা হেঁটে হেঁটে কার পার্কিংয়ের কাছে যাচ্ছি। দেন ওখান থেকে পরে আমরা বাসায় যাব কারে করে। তো এই যে ওরা 4 জন কি সুন্দর নাইস করে হেঁটে হেঁটে যাচ্ছে, আমার খুব ভালো লাগতেছিল, তার পিছন থেকে ভিডিও করে নিয়েছি। তো এখান থেকে আমরা যাব একটা খাবারের দোকানে, ওইখানে গিয়ে আমরা ঠান্ডা খাবো, কোল্ড ড্রিঙ্কস খাবো। কারণ এই যে চলে আসছি, আমরা সবাই টায়ার্ড হয়ে গেছিলাম, আর প্রচুর পানি খেতে ইচ্ছা করতেছিল, ড্রিঙ্কস ঠান্ডা কিছু খেতে ইচ্ছা করতেছিল, কারণ এত হার্ড ডে ছিল, প্রচুর গরম আর অনেক পিপল, সব কিছু মিলে টায়ার্ড হয়ে গেছিলাম। তো এখন আমরা স্টোরে চলে আসছি, এখান থেকে আমরা কিছু ড্রিঙ্কস, ঠান্ডা জাতীয় খাবার কিনে নিয়েছি। এগুলো কিনে দেন আমরা কারে উঠে বাসায় যাব। আপনারা সঙ্গে থাকেন আর দেখতে থাকেন। আমরা বাসায় চলে যাচ্ছি। আমাদের সারা দিনের জার্নিটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এটা আমার নাইস একটা ব্রিজ, আমার অনেক পছন্দের একটা ব্রিজ, তো আপনাদের জন্য একটু শেয়ার করেছি। মানে নাইট টাইমের সিটিটা আমার কাছে খুবই ভালো লাগে, অনেক ভালো লাগে, জন্য শেয়ার করলাম। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।